আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি প্রোডাক্টের রিভিউ করব যেটা থাকছে ড্রোন ক্যামেরা, তারপরে থাকছে আরসি কার এবং থাকছে আপনার স্পিড বোর্ড। এই তিনটা একসঙ্গে আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে 3 in 1। মানে ড্রোনের পাওয়ার দিয়ে সব কিছু চালাবেন। আপনি চালাবেন আরসি কার, আপনি চালাবেন ড্রোন, আপনি চালাবেন স্পিড বোর্ড মাত্র 3500 টাকার মধ্যে। সো বন্ধুরা, দারুণ একটি প্রোডাক্ট আনবক্সিং করব, দেখতে থাকুন। মাত্র 3500 টাকায় আরসি কার, আরসি বোর্ড এবং আরসি ড্রোন। সো এই তিনটা প্রোডাক্ট দেওয়া হয়েছে একটা প্যাকেজের মধ্যে। তাহলে চলুন আনবক্সিং করে দেখাই। আর বন্ধুরা, লাইক করতে কিন্তু মিস করবেন না, লাইকের অফার কিন্তু চলছে। বন্ধুরা, এখনই লাইক করে কমেন্ট বক্সে লিখে ফেলুন কত নাম্বার লাইক করেছেন। 8 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথে ফ্রি অফার তো থাকছেই আপনার জন্য। বেশি বেশি সাবস্ক্রাইব করুন, আপনার ফ্রেন্ড সার্কেলকে মোবাইল দিয়েও সাবস্ক্রাইব করান, আপনার ফ্যামিলিতে যে করা মোবাইল আছে সব মোবাইল দিয়ে সাবস্ক্রাইব করান। দেখতে পাচ্ছেন আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এটা ম্যানুয়াল বুক, যা যা থাকে বক্সের মধ্যে সবই দেখাচ্ছি। তারপরে পেয়ে যাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল, আর এই রিমোট কন্ট্রোল দিয়েই মূলত আপনি কন্ট্রোল করতে পারবেন আপনার ড্রোনটাকে, আপনার আরসি কারটাকে এবং আপনার আরসি স্পিড বোর্ডটাকে। মানে এই একটা রিমোট দিয়ে তিনটা কন্ট্রোল করবেন বন্ধুরা। সো এখন দেখতে পাচ্ছেন একটি চার্জার, যেটা ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করতে হবে, তার জন্য একটি চার্জার দেওয়া হয়েছে। তারপরে পাচ্ছেন 4টা পাখা, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তারপরে পেয়ে যাচ্ছেন এটা স্ক্রুড্রাইভার, যে স্ক্রুড্রাইভার দেওয়া হয়েছে এই ড্রোন ক্যামেরার সাথে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন এটা মূলত আপনার কার এবং স্পিড বোর্ড দুইটা একসঙ্গে জয়েন করা আছে। এটা যখন পানিতে চালাবেন নিচেরটা আপনার লাগানো লাগবে, আর যখন আপনার উপরে চালাবেন তখন এটা খোলা লাগবে, দেখতে পাচ্ছেন। আর ড্রোনটা যখন চালাবেন তখন ড্রোনটাকে আলাদা করা লাগবে। সো এরকমভাবে তিনটা ভার্সন করা যায় এই প্রোডাক্টটি। এখন দেখতে পাচ্ছেন ড্রোন, আর এই ড্রোনটা আকাশে উড়াচ্ছি বন্ধুরা। মাত্র 3500 টাকা যদি নিতে চান, ডিসপ্লের উপর নাম্বার তো আছে 013180384988। এই তিনটা প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন একসঙ্গে মাত্র 3500 টাকায়। ড্রোন, ক্যামেরা, স্পিড বোর্ড সব একসাথে থাকছে। আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে 013180384988। এই নাম্বারে অর্ডার কনফার্ম করে দিন, 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার লোকেশনে মাত্র 3500 টাকায়। বন্ধুরা, এর পরের ভার্সন যেটা থাকবে সেটা হচ্ছে কার। দেখতে পাচ্ছেন এই ড্রোনের পাওয়ার দিয়ে আপনি এটা আরসি কারের মতো চালাতে পারবেন। তারপরে আপনি এটাকে পানিতেও চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা এখন পানিতে রেখেছি, পানিতে ভেসে আছে। এখন আপনার এই ড্রোনের শক্তি দিয়ে কিন্তু আবার এটা স্পিড বোর্ড হিসেবে চলছে। সো বাচ্চাদের খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, বাচ্চারা যেরকম ইচ্ছা সেরকমভাবে চালাতে পারবে। মাত্র 3500 টাকার মধ্যে কার পাচ্ছেন, স্পিড বোর্ড পাচ্ছেন এবং আপনি পেয়ে যাচ্ছেন হলো আপনার ড্রোন, মানে তিনটা। সো চমৎকার এই প্রোডাক্টটি যদি নিতে চান, এখনই ডিসপ্লের উপর নাম্বার আছে, অর্ডার কনফার্ম করে দিন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, আমাদের লাইক অফার কিন্তু চলছে। আমাদের 8 লক্ষ সাবস্ক্রাইবার হতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে। 8 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথে আপনি এই প্রোডাক্টটি ফ্রি পাওয়ার সম্ভাবনা আছে। যত দ্রুত সম্ভব লাইক করে দেন এবং লাইক করে কমেন্ট বক্সে লিখে ফেলুন কত নাম্বার লাইক করেছেন। আর 3500 টাকা এই প্রোডাক্টটি নেওয়ার জন্য এখনই ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে, ফোন তুলে অর্ডার কনফার্ম করুন।